বন্ধুরা, সুপ্রভাত। সকাল সকাল বেরিয়ে পড়লাম রাঁচি থেকে। আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমরা যাব হচ্ছে পাত্রাতু ভ্যালি, চুনরি জলপ্রপাত, জোনহা জলপ্রপাত এবং হন্ড্রু জলপ্রপাত। আজকে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে পাত্রাতু ভ্যালি। এখন আমরা রিং রোড দিয়ে, রাঁচির রিং রোড দিয়ে এগিয়ে যাচ্ছি পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। রাঁচি থেকে পাত্রাতু ভ্যালির দূরত্ব হচ্ছে 33 কিলোমিটার এবং এই রাস্তাটাও খুবই সুন্দর ছিল। ভ্রমণ পিপাসু মানুষের কাছে অন্যতম আকর্ষণ এই পাত্রাতু ভ্যালি। পাত্রাতু ভ্যালি যেতে যে রাস্তার বাঁক এবং যে স্লোপ হয়ে আমরা চলে যাচ্ছি বাইক নিয়ে, এই রাস্তায় বাইকের স্লোপে টার্নিং করার এক আলাদাই মজা এবং বাইক রাইড করার জন্য এক দারুণ রাস্তা এই পাত্রাতু ভ্যালিতে পাওয়া যায়। চলে আসলাম পাত্রাতু ভ্যালির টপ ভিউ পয়েন্টে। এখান থেকে পাত্রাতু ভ্যালির এক অপরূপ সৌন্দর্য দেখা যায়। পাত্রাতু ভ্যালি ঘুরে নেওয়ার পর আমরা সাইট সিন হিসাবে চলে গিয়েছিলাম পাত্রাতু ড্যাম এবং পাত্রাতু লেক ভ্রমণ করতে। পাত্রাতু লেকের ভিউটাও ছিল জাস্ট অসাধারণ। পাত্রাতু ভ্যালি ঘুরে নেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্য চুনরি ফলস। পাত্রাতু ভ্যালি থেকে চুনরি ফলসের দূরত্ব 45 কিলোমিটার। পৌঁছে গেলাম চূর্ণী জলপ্রপাত। এখানে
নিরিবিলি একাকিত্বে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার এক দারুণ জায়গা হচ্ছে চূর্ণী জলপ্রপাত, এবং হালকা ট্রেকিংয়ের মজা নেওয়ার জন্য এক দারুণ জায়গা। এখন আমরা এই রাস্তা দিয়ে আস্তে আস্তে করে নেমে যাব ঝর্ণার নিচে যাওয়ার জন্য। এখানে কিন্তু কোনো সিঁড়ি বানানো নেই, এখানে নর্মাল পাথরের খাঁজে খাঁজে হয়েই নিচে নেমে যেতে হবে। স্নান করা দারুণ। চুন্ডি জলপ্রপাতে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্য জোনহা জলপ্রপাত। জোনহা জলপ্রপাত চুন্ডি জলপ্রপাত থেকে 23 কিলোমিটার দূরত্বে অবস্থিত। পৌঁছে গেলাম জোনহা জলপ্রপাতে। এখানে জোনহা জলপ্রপাতের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে আমাদের 722টি সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে এবং উপরে উঠে আসতে হবে। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে জোনহা জলপ্রপাতের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে মূলত সিঁড়িগুলো শুরু হয়ে নিচের দিকে নেমে যাচ্ছে।
সিঁড়ি বেয়ে নামতে নামতে ক্লান্ত হয়ে পড়লে এখানে সিঁড়ি বেয়ে নামার সময় অনেক বসার জায়গা রয়েছে এবং অনেক দোকানও রয়েছে, যেখান থেকে আপনি বসে কিছুক্ষণ বিশ্রাম করে নিতে পারেন। জোনহা জলপ্রপাতে 141 ফুট উচ্চতা থেকে জলের স্রোত নেমে আসছে। এখানে আপনি ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিসপত্র পেয়ে যাবেন। এগুলো মূলত শাল কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে। জোনা ফলসে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্য সীতা জলপ্রপাত। সীতা জলপ্রপাত জোনা ফলস থেকে 3.7 কিলোমিটার দূরত্বে অবস্থিত। সীতা জলপ্রপাত রাধু নদীর উপর অবস্থিত। এটি সুবর্ণকার নদীর একটি শাখা নদী এবং সীতা জলপ্রপাত 144 ফুট উচ্চতা থেকে নেমে আসছে জলের ধারাতে। সীতা জলপ্রপাতে নিচে নামতে হলে 200+ সিঁড়ি ভেঙে আমাদের নিচে নামতে হয়, যা যথেষ্টই কষ্টকর।
সিঁড়ি বেয়ে নামা যথেষ্ট কষ্টকর হলেও এই মনোমুগ্ধকর সৌন্দর্যের কাছে সব ক্লান্তি হার মানে। ঝাড়খণ্ড ট্যুরিজম থেকে এই সীতা ফলসের পোস্টার লাগানো হয়েছে সীতা ফলসের সামনে। সীতা ফলসে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য হন্ড্রু জলপ্রপাত, যা 21 কিমি দূরত্বে অবস্থিত। সুবর্ণরেখা নদীর উপরই অবস্থিত এই হন্ড্রু জলপ্রপাত ঝাড়খণ্ড রাজ্যের অন্যতম একটি জলপ্রপাত। হন্ড্রু জলপ্রপাত উচ্চতা প্রায় 320 ফুট। হন্ড্রু জলপ্রপাতের নিচে নামতে হলে আমাদের 750টি সিঁড়ি ভেঙে নিচে নামতে হয় এবং উঠতে গেলেও সেই সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়, যা যথেষ্ট কষ্ট। অনেকেই সিঁড়ি বেয়ে নামতে নামতে সিঁড়ির সাইডে যে বসার জায়গা রয়েছে সেখানে বসে কিছুক্ষণ বিশ্রাম করে নিচ্ছেন, আবার নামছেন ধীরে ধীরে।
এখন আমরা আছি হুন্ড্রু জলপ্রপাতের উপরের পোর্শনে। এখান থেকে জলস্রোত নিচে নেমে যাচ্ছে। এখানে আরেকটা অন্যতম আকর্ষণ হচ্ছে জিপ লাইন। এই জিপ লাইনে টিকিট কেটে উঠতে হয়। অনেকেই দেখছিলাম জিপ লাইন ইউজ করছে। জলপ্রপাত এটাই ছিল আজকের দিনের আমাদের লাস্ট গন্তব্য। আর কিছুক্ষণ পরেই সানসেট হয়ে যাবে। আমরা এরপর বেরিয়ে যাব রাঁচির উদ্দেশ্যে আবার। শাল জঙ্গল ঘেরা এই রাস্তা দিয়ে আমরা ফিরছি রাঁচির উদ্দেশ্যে। আজকে রাত রাঁচিতে কাটাবো। এটাই রাঁচি ভবনের লাস্ট এপিসোড। বাই বাই বন্ধুরা।